কালারিং মানে ছাগল দিয়ে আপনার হচ্ছে একটা প্যাকেজের সিস্টেম করা হয়েছে। সবগুলো হচ্ছে বিটল ছাগল না ভাই? জি ভাই, সব বিটেল ছাগল। সব বিটল ছাগল। পাঠাটা তো একবার আনকমন ভাই, একদম আনকমন পাঠা, সবে মাত্র কিন্তু নতুন 2 দাঁত, কিন্তু ভাই নতুন 2 দাঁত উঠতেছে। এই দেখেন কেবল 2 দাঁত কেবল উঠছে। 2 দাঁত উঠতেছে অলরেডি, কিন্তু হাইট কিন্তু আপনার 36 কিন্তু আছে কিন্তু 36 উঠে গেছে। হ্যাঁ, এই যে খুব তুখার একটা পাঠা। আর এই যে কাঠার মানে কালারিং গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব প্রত্যেকটা ছাগলগুলো একদম রানিং ছাগল, একদম প্রেগনেন্ট ছাগল। দেখেন দুধের ওলানগুলো প্রত্যেকটা ছাগলে দেখতে পারবেন, কোনোটার সাথে কোনোটা কোনো অংশ কম না ভাই। প্রত্যেকটা ছাগলে কিন্তু হাইট আছে, কিন্তু আপনার 36 37 এরকম কিন্তু হাইট আছে। সব 2 দাঁত 4 দাঁত 6 দাঁতের মধ্যে, বা এর মধ্যে কিন্তু অনেকগুলো প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়াও কিন্তু আছে। ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ সেই ছাগল বিষয়ে সকল তথ্য জানতে পারবেন, আমি সকল তথ্য দিয়ে দেবো কিন্তু ভাই। মানে বিটল নিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনারা প্যাকেজ সিস্টেম করে নিন। পাঠা আছে, লিম্বাগাস আরও আছে। এই পাঠা যদি ভালো না লাগে, হ্যাঁ, ব্ল্যাক ডাব্বা কালার পাঠা আছে, সেটাও আপনারা নিতে পারবেন। হ্যাঁ ভাই, এই ছাগলগুলো আলাদা করে নিতে পারবে কেউ? হ্যাঁ, আলাদা আলাদা নিতে পারবে ভাই। সেক্ষেত্রে এইটার দাম কত ভাই আছে? ওই ছাগলটার দাম কিন্তু আপনার 70 দাম চা ভাই, 65,000 টাকা পড়বে। আচ্ছা, পরেরটা এটাও কিন্তু 65,000 দাম পড়বে। জি। আর এটার দাম পড়বে 60,000। 60,000। এইটার দাম পড়বে 60,000। 60,000। এই পাঠাটার দামও কিন্তু আবার 60,000 দাম পড়বে। 60,000 দাম পড়বে। হ্যাঁ, এগুলো সিঙ্গেল এগুলা সিঙ্গেল দাম পড়বে। জি। আর সেই ক্ষেত্রে যদি প্যাকেজ সিস্টেমে যদি নেয়, 4টে মেয়ে আছে আর একটা পাঠা আছে, পাঠাটা যদি এটা আপনার পছন্দ না হয় অন্য পাঠাও নিতে পারবেন আপনি। জি। আরো পাঠা আছে আমার কাছে, তো সেই ক্ষেত্রে অনেকটা ছাড় দিয়ে দিতে হবে প্যাকেজ সিস্টেমে নিলে। জি। মানে একবারে যখন বেশি পরিমাণ নেবেন আপনার বেশ ভালো টাকা আপনার ছাড় পাবেন, এই হলো বিষয়।